Success is not a destination. Success is a journey. Paragraph Birds of Bangladesh. Bangladesh is a land of different kinds of birds. They are different in size, color, and habit. These birds can be divided, ভাগ করা, into different groups. They are singing birds, talking birds, game birds, tailor birds, কারিগরি পাখি, migratory birds, অতিথি পাখি, domestic birds, wild birds, বন্য পাখি, birds of prey, শিকারী পাখি, etc. The crow is the most familiar, পরিচিত, and common bird in Bangladesh. It is seen everywhere, সবখানে, around us. It is said to be an ugly, কুৎসিত bird. It always makes noise, চেঁচামেচি. The pigeon, parrot, is another common bird in our country. It is regarded as a symbol of peace, শান্তির প্রতীক। অনুচ্ছেদ বাংলাদেশের পাখি। বাংলাদেশ নানা ধরনের পাখির দেশ। তারা আকার, রং এবং অভ্যাস ভিন্ন। এই পাখিগুলোকে বিভিন্ন দলে ভাগ করা যায়, ভাগ করা। তারা গানের পাখি, কথা বলা পাখি, খেলার পাখি, দর্জি পাখি, কুড়িঘুড়ি পাখি, পরিযায়ী পাখি, অতিথি পাখি, গৃহপালিত পাখি, বন্য পাখি, শিকারী পাখি, শিকারী পাখি ইত্যাদি কাক সবচেয়ে পরিচিত এবং বাংলাদেশের সাধারণ পাখি। এটি আমাদের চারপাশে সর্বত্র দেখা যায়, সবখানে। বলা হয় এটি একটি কুৎসিত পাখি। এটা সবসময় শব্দ করে, চেঁচামেচি। পিজিয়ন, পায়রা, আমাদের দেশের আরেকটি সাধারণ পাখি। এটি শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়, শান্তির প্রতীক। পিউপল রেয়ার, পালন করা, ইট অ্যাজ এ পেট বার্ড। দি কাকু, কোকিল, দি দোয়েল, দি শাইমা অ্যান্ড দি কোয়েল আর widely known as সিঙ্গিং বার্ডস। দি কাকু ইজ নোটেড, বিখ্যাত, ফর ইটস মেলোডিয়াস, সুরেলা, songs. Doel is our national bird, জাতীয় পাখি। It is very innocent, নিরীহ, to look at. The myna, the শালিক and the parrot are called talking birds. They can speak if trained, প্রশিক্ষিত। The sparrow, চড়ুই, is another common bird. It is tiny, ক্ষুদ্র, in size. It annoys, বিরক্ত করা, us by chirping, কিচিরমিচির করা, all the while, সারাক্ষণ। There are many more birds who contribute, অবদান রাখা, to the beauty of Bengal. So, birds are really an important part of Bangladeshi nature. মানুষ এটিকে পোষা পাখি হিসেবে পালন করা। কোকিল, দোয়েল, শাইমা এবং কোয়েল ব্যাপকভাবে গায়ক পাখি হিসেবে পরিচিত। কোকিল তার সুরেলা গানের জন্য বিখ্যাত। দোয়েল আমাদের জাতীয় পাখি। এটা দেখতে খুবই নির্দোষ, নিরীহ। ময়না, শালিক ও তোতাকে বলা হয় কথা বলা পাখি। প্রশিক্ষিত হলে তারা কথা বলতে পারে, প্রশিক্ষিত। চড়ুই আরেকটি সাধারণ পাখি। এটি আকারে ক্ষুদ্র। এটা আমাদের বিরক্ত করা, সব সময় কিচিরমিচির করা, সারাক্ষণ। আরো অনেক পাখি আছে যারা বাংলার সৌন্দর্যে অবদান রাখা। তাই পাখি সত্যিই বাংলাদেশের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষার্থীরা অন্যান্য বিষয়ের নোট ও সাজেশনস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।